রাতের শেষ প্রহরে সকলের সেই আকাঙ্ক্ষিত শুভক্ষণটি ঘনিয়ে এলো। মাঙ্গলিক সুরমূর্ছনার মধ্য দিয়ে মাহেন্দ্র যোগে ভূমিষ্ঠ হল এক দেব শিশু। সকলেই আনন্দে উল্লসিত হয়ে উঠল। প্রভাতে কুয়াশা ভেদিয়া মায়ের রক্তে করিয়া স্নান, এই ধরণীর বক্ষে নামিনু দেহ একটু প্রাণ। শীতের প্রভাতে কুয়াশা ভেদিয়া এ কি হলো? হঠাৎ যেন সকলের আনন্দ কোলাহল থেমে গেল। এ কি? নবজাত পুত্র শিশুটি যেন স্পন্দনহীন, অনড়। তবে তবে কি এই শিশু ধরাধামের সুশোভিত আলোর মুখ দেখতে পাবে না? সাতটি দিবস জড়ের মতো পড়িয়া রহিল ক্ষুদ্র দেহ। সাতটি দিবস জড়ের মতো পড়িয়া রহিল ক্ষুদ্র দেহ। বাঁচিয়া রহিবে কে জানে তখন, বিশ্বাস নাহি করিল কেহ। তথাপি নয়ন তুলিয়া চাহিল, বাঁচিয়া হাসিল, গাহিল গান। নব জীবনের আনন্দ নিয়া কত উল্লাস হরষবান। এই ধরণীর বক্ষে নামিনু এই দেহ একটু প্রাণ। শীতের প্রভাতে কুয়াশা ভেদিয়া। 7টি দিবস পর পুত্র শিশুটি প্রাণ স্পন্দন ফিরে পেল। পরিবারের সকলের চোখে মুখে আনন্দের ফোয়ারা বইতে লাগলো। দিন যায়, রাত যায়, মাস যায়, আস্তে আস্তে মা মমতা দেবী তাঁর সুকোমল হাতের করাঙ্গুলির পরশ দিয়ে পুত্র সন্তানকে বড় করে তুলতে লাগলেন। জননী তোমার করাঙ্গুলির কোমল পরশে জীবন বীণ। জননী তোমার করাঙ্গুলির কোমল পরশে জীবন বীণ। ভৈরব
কিন্তু কেন জানি মা মমতা দেবীকে অজানা এক আশঙ্কায় দিন দিন অধীর করে তুলতে লাগলো। ছেলের আচার আচরণ ও লক্ষণ দেখেই মা মমতা দেবী বুঝতে পারলেন, আমার খোকা তো আমার একার জন্য নয়, বিশ্বকুশল সাধিতেই তাঁর জন্ম। খেলায় খেলায় জীবন আমার কিছুতেই মাগো কাটাবো না। জীবনের মহাব্রতের সাধনে রহিব না কভু আনমনা। রাখিও তোমার স্নেহের দৃষ্টি, নূতন জগৎ করিব সৃষ্টি। রাখিও তোমার স্নেহের দৃষ্টি, নূতন জগৎ করিব সৃষ্টি। ধ্বংসের কোলাহল মাঝে নবচেতনার ধরিব তান। ভিঙ্গার ভরি অমৃতের বাড়ি বিলাইব মোর ব্রত মহান। সেদিন তোমার টাটকা শুনিতে জন্মলভিতে করিনু স্নান। আজিকে আমার রক্তের স্রোতে, আজিকে আমার রক্তের স্রোতে